Hello guys, welcome back to UnboxedBD. It's your boy Muba. আজকে আমি আপনাদের জন্য একটা খুব সুন্দর একটা আনবক্সিং নিয়ে এসেছি Galaxy A2 Core, যেটার বক্সের ভিতরে আছে one main set, travel adapter, one eject pin. Manufactured in Vietnam but assembled in Bangladesh, so that's something to be proud of. 5-inch display, 4G LTE, Exynos octa-core processor, যেটা হচ্ছে 7870 14 nanometer, not bad for this price range. এটার সাথে GPU দিচ্ছে হচ্ছে Mali T830 MP1. গেমিং করতে পারবেন বাট হাই পারফরমেন্স গ্রাফিক্স পাবেন না। চলেন আমরা আনবক্সিং করে ফেলি আমাদের এক্সাক্টো নাইফ দিয়ে। এটা হচ্ছে 1GB RAM এবং 16GB ভ্যারিয়েন্ট, ব্ল্যাক কালার। স্টে টিউন টিল দি লাস্ট বিকজ আমি এটার সাথে কভার্স কিছু আনবক্স করে দেখাবো, এটার কভার কীরকম করে ফিট হয়। অ্যান্ড প্লিজ হিট দ্য লাইক বাটন, দ্যাট উড বি রিয়েলি অ্যাপ্রিসিয়েটেড। অ্যান্ড ইফ ইউ আর নিউ টু মাই চ্যানেল, প্লিজ সাবস্ক্রাইব, turn on the notification by hitting the bell icon. You'll be updated with my new videos. আমি আরো অনেক নতুন নতুন কিছু আনবক্সিং করব। So let's see এটার ভিতরে কি আছে। So the box slides out. একটা ম্যানুয়াল, মেইন সেট, এটা দেখতে পাচ্ছি চার্জার, দেখি এটা কত ওয়াট চার্জার, মাইক্রো ইউএসবি চার্জার, রেগুলার স্যামসাং এর। এটা 5 ওয়াট চার্জার, সাথে হচ্ছে আমাদের একটা ইজেক্ট পিন দিয়েছে, নট ব্যাড ফর দিস প্রাইস। ইউএসবি-সি হলে ভালো হতো। সো ম্যানুয়ালটা বাংলায় লেখা দেখা যাচ্ছে, লেখা আছে দ্রুত শুরুর নির্দেশিকা। ইউজুয়ালি আমরা বাংলায় কোনো ম্যানুয়াল পাই না, বাট ইটস ফর আ চেঞ্জ। যে স্যামসাংয়ের মতো একটা ব্র্যান্ডেড ফোন আমাদের এখানে বাংলায় ম্যানুয়াল দিচ্ছে, ইটস গুড। খুব সুন্দর করে প্যাকেজিং করা আছে, ইট লুকস ভেরি ক্লিন, ভেরি নাইস। লেটস টার্ন ইট অন। ওকে, সো পাওয়ার আছে এটার মধ্যে। লেফট সাইডে আছে একটি হাইব্রিড সিম কার্ড স্লট, যেটার মধ্যে আপনি একটা মাইক্রো এসডি কার্ড এবং দুটি সিম কার্ড সাইমালটেনিয়াসলি আপনি ব্যবহার করতে পারবেন। সো নেক্সট আপ আমি একটা কভার আপনাদেরকে দেখাতে চাচ্ছি। ইট ইজ ওয়ান অফ মাই ফেভারিট ব্র্যান্ড, Baseus. সো এই কোম্পানিটা অনেক ভালো ভালো মোবাইল ফোন অ্যাক্সেসরিজ বানায়, অ্যান্ড দে আর ভেরি গুড অ্যাট ইট। So I would request everyone to subscribe to my channel, and আপনারা এরকম বেসিয়াসের মতো কোম্পানির আরও প্রোডাক্ট দেখবেন। অন্য অন্য অনেকগুলো কোম্পানির আমি প্রোডাক্ট দেখাবো, ভিভো, বেসিয়াস দেখাবো। সো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আপনাদের যদি কোনো সাজেশন থাকে প্লিজ আমার কমেন্ট সেকশনে আপনারা দিতে পারেন। হোয়াট ডু ইউ ওয়ান্ট ফর দ্য নেক্সট প্রোডাক্ট টু বি, সো আমি সেটাকে আনবক্স করে দেখাবো। So take care and thank you for watching my video. Please subscribe to UnboxedBD.